হ্যাঁ আমার বন্ধুরা দেখেন দেখেন এই যে দুঃখু কেমনে খাইতেছে খায় দেখেন এই যে কি করছে গিলি কি করছে মালটু মালটু আর হইলো আঙ্গুর আমি খাই না তারপরে হইলো লাড়ি দাও অর্ধেকটা সাম্মাম আমি খাই না তারপরে যেগুলা রাইখা দিছে এই যে শফিক ভাইয়ের কাজ গিলা এই যে শফিক ভাইয়ের কাজ গিলা ঠিক আছে আরো খারাপো ওই যে এগুলা এই যে সব দুঃখুর কাম খাই লাড়িটা ভাঙো না অর্ধেকটা এগুলা সব দুঃখুর কাম খাই লাড়ি ভাঙে সাইড ভাই লাড়িটা